बिस्मिल्लाहिर रहमानिर रहीम। अस्सलामु अलैकुम सुप्रिय शिक्षार्थीरा, महान आल्लाह ताआलार इच्छाय आशा करी सकले भालो आछो। आलहामदुलिल्लाह आमी भालो आछि। बनश्री नैशनल आइडियल स्कूल कर्तृक आयोजित BNIS होम स्कूल प्रोग्रामे सबाई के स्वागत एवं शुभेच्छा जानिए शुरू करछि आमी BM आल मामुन। आज आमी तोमादेर साथे दशम श्रेणीर रसायनेर नवम अध्याय एसिड और क्षारक समता एर एक गुरुत्वपूर्ण बा किछु गुरुत्वपूर्ण विषय निये आलोचना करब। ताहले आलोचना शुरू करा जाए। विभिन्न अवस्थाय नाइट्रिक एसिडर साथे कपारेर बिक्रिया ओ कतिपय आयन शनाक्तकरण लेखने एक नम्बरे तोमादेर साथे आलोचना करा हबे नाइट्रिक एसिडर विभिन्न घनमात्रार द्रवणेर साथे कपार धातुर बिक्रिया। नाइट्रिक एसिडर विभिन्न घनमात्रा द्रवणर साथे कपार धातुर बिक्रिया देखानो हुए। नाइट्रिक एसिड गाढ़ो होते पारे, मध्यम गाढ़ो होते पारे बा लघु होते पारे। विभिन्न अवस्थाय नाइट्रिक एसिड कपारे साथे बिक्रिया करे भिन्न भिन्न उत्पाद तैरि करे। एखन आमरा देखबो किभाबे भिन्न भिन्न उत्पाद तैरि करे। कपार धातु शीतल ओ गाढ़ो नाइट्रिक एसिडर साथे बिक्रिया करे कपार नाइट्रेट, नाइट्रोजेन डाइअक्साइड गैस ओ पानी उत्पन्न करे। तो ये कपार प्लस फोर मलिकुल हाई नाइट्रिक एसिड कन्सेंट्रेट अर्थात गाढ़ो नाइट्रिक एसिड बिक्रिया करे उत्पन्न करे कपार नाइट्रेट लवण दुई अणु पानी एवं दुई अणु नाइट्रोजेन डाइअक्साइड। तेल बुझलाम नाइट्रिक एसिड जखन गाढ़ो है गाढ़ो नाइट्रिक एसिड थेके नाइट्रोजेन डाइअक्साइड उत्पन्न है। एबार कपार धातु ओ मध्यम गाढ़ो नाइट्रिक एसिडर बिक्रियाय कपार नाइट्रेट CuNO3 होल टू नाइट्रिक अक्साइड ओ पानी उत्पन्न है। बिक्रिया एखे देखाना हो कपार प्लस 8 मलिकुल नाइट्रिक एसिड बिक्रिया करे उत्पन्न करे 3 अणु कपार नाइट्रेट प्लस 4 अणु पानी एवं 2 अणु नाइट्रिक अक्साइड। एखे मध्यम गाढ़ो नाइट्रिक एसिड वियोजित हुए नाइट्रिक अक्साइड उत्पन्न करे। तीन नम्बर कपार धातु ओ उत्तप्त गाढ़ो नाइट्रिक एसिडर बिक्रिया कपार टू अक्साइड नाइट्रोजेन गैस और पानी उत्पन्न है। लेखने पांच अणु कपार दुई अणु नाइट्रिक एसिडर साथे बिक्रिया करे पांच अणु कपार अक्साइड एक अणु पानी एवं शुद्ध नाइट्रोजेन उत्पन्न है। तो ये तीनटा बिक्रिया पर्यवेक्षण कर लेकिन देखते पाई नाइट्रिक एसिड जो गाढ़ो है तक उत्पन्न है नाइट्रोजेन डाइअक्साइड गैस, नाइट्रिक एसिड जो मध्यम गाढ़ो है तक उत्पन्न है नाइट्रिक अक्साइड गैस, और नाइट्रिक एसिड जो लघु बा उत्तप्त गाढ़ो है तक उत्पन्न करे शुधुमात्र नाइट्रोजेन। एबार आसा जाक अन्य कोश्चेने फेरिक क्लोराइडर जलीय द्रवण अम्लीय है क्या व्याख्या करो। फेरिक क्लोराइडर जलीय द्रवण अम्लीय प्रकृतिर होये थाके एर कारण फेरिक क्लोराइड मूलत शक्तिशाली एसिड HCl और दुर्बल क्षार फेरिक हाइड्रोक्साइड एर समन्वय गठित है। जलीय द्रवणे एर अम्लीय वैशिष्ट्य प्रबल है। तीन अणु हाइड्रोक्लोरिक एसिड फेरिक हाइड्रोक्साइडर साथे बिक्रिया करे फेरिक क्लोराइड लवण एवं तीन अणु पानी उत्पन्न करे। जलीय द्रवणे एटी H+ आयन प्रदान करे। फेरिक आयन Fe3+ आयन प्लस 3H2O फेरिक FeOH3 प्लस 3H+ अर्थात एखाने हाइड्रोजेन आयन उत्पन्न है। फेरिक क्लोराइडर जलीय द्रवण नील लिटमस के लाल करे। एसिडर साधारण जो वैशिष्ट्य एसिड जलीय द्रवणे हाइड्रोजेन आयन दान करे एसिड नील लिटमस के लाल करे एवं एसिड क्षारकेर साथे बिक्रिया करे लवण और पानी उत्पन्न करे। फेरिक क्लोराइड तीनटी वैशिष्ट्य प्रदर्शन करे। ए कारणे आमरा बोलते पारि फेरिक क्लोराइड एकटी शक्तिशाली एसिड बा फेरिक क्लोराइडेर जलीय द्रवण अम्लीय प्रकृतिर बा एसिडीय होये थाके। तीन नम्बर कोश्चेने आसा जाक एबार कस्टिक सोडार जलीय द्रवण द्वारा অ্যালুমিনিয়াম 3+ আয়ন Fe2+ আয়ন Fe3+ আয়ন Cu2+ আয়ন এই ধাতব আয়ন শনাক্ত করো। তাহলে উত্তর কস্টিক সোডার জলীয় দ্রবণ দ্বারা অ্যালুমিনিয়াম 3+ আয়ন Fe2+ আয়ন Fe3+ আয়ন Cu2+ ধাতব আয়ন শনাক্ত করা যায়। তাহলে পর্যায়ক্রমে আমরা এই চারটি আয়নই কিভাবে শনাক্ত করা যায় এখানে দেখানো হবে। Al3+ আয়ন শনাক্তকরণ কস্টিক সোডার সংকেত NaOH কস্টিক সোডার জলীয় দ্রবণের সাথে ধাতব অ্যালুমিনিয়াম 3+ আয়ন বিক্রিয়া করে সাদা অধক্ষেপ সৃষ্টি করে।
অ্যালুমিনিয়াম 3 প্লাস আয়নটা আসে অ্যালুমিনিয়ামের যে কোনো লবণ থেকে। এই লবণটা হতে পারে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম সালফেট অথবা অ্যালুমিনিয়ামের অন্য যে কোনো লবণ থেকে। আমরা এখানে মূল বিক্রিয়াটি দেখিয়েছি, এল থ্রি প্লাস অ্যাকোয়াস অর্থাৎ জলীয় দ্রবণে অ্যালুমিনিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ উৎপন্ন করে। অর্থাৎ এখানে অ্যালুমিনিয়াম লবণের সাথে কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ পড়ে। এই সাদা অধক্ষেপ দেখে আমরা বুঝতে পারি এটি অ্যালুমিনিয়াম আয়ন। এফি টু প্লাস আয়ন শনাক্তকরণ, এফি টু প্লাস আয়ন কস্টিক সোডার জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করে সবুজ বর্ণের অধক্ষেপ উৎপন্ন করে। এফি টু প্লাস আয়ন, এই আয়নটি আসে আয়রনের দুই যোজনী ব্যবহৃত যে কোনো লবণ থেকে। এটা হতে পারে এফি সিএল টু অথবা এফি এসও ফোর অথবা আয়রনের অন্য কোনো লবণ থেকে। এফি টু প্লাস প্লাস টু ও এস মাইনাস অ্যারোসাইন এফি ও এস হোল টু। অর্থাৎ এখানে আয়রন টু প্লাস মূলত হাইড্রোক্সিল আয়নের সাথে বিক্রিয়া করে ফেরাস হাইড্রোক্সাইডের সবুজ অধক্ষেপ উৎপন্ন করে। এই সবুজ অধক্ষেপ দেখে আমরা বুঝতে পারি এটি আয়রন টু লবণ অর্থাৎ এফি টু প্লাস আয়ন। এফি থ্রি প্লাস আয়ন শনাক্তকরণ, এফি থ্রি প্লাস আয়ন কস্টিক সোডার জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করে লালচে বাদামি বর্ণের অধক্ষেপ উৎপন্ন করে। তাহলে এফি থ্রি প্লাস প্লাস থ্রি ও এস মাইনাস এফি ও এস হোল থ্রি। অর্থাৎ এখানে মূল যে বিক্রিয়া আয়রন থ্রি আয়নের সাথে থ্রি প্লাস আয়নের সাথে হাইড্রোক্সিল আয়নের মধ্যে বিক্রিয়া সংঘটিত হয়ে ফেরিক হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। উৎপন্ন ফেরিক হাইড্রোক্সাইডের বর্ণ লালচে বাদামি বর্ণের। এই লালচে বাদামি বর্ণের অধক্ষেপ দেখে আমরা বুঝতে পারি দ্রবণে এফি থ্রি প্লাস আয়ন উপস্থিত বা এফি থ্রি প্লাস আয়নের শনাক্তকরণ পরীক্ষা লালচে বাদামি বর্ণের অধক্ষেপ দ্বারা নির্ধারিত হয়ে থাকে। এবার আসা যাক সিও টু প্লাস আয়ন শনাক্তকরণ। কস্টিক সোডার এনএওএইচ জলীয় দ্রবণের সাথে সিও টু প্লাস আয়ন বিক্রিয়া করে কপার হাইড্রোক্সাইডের হালকা নীল বর্ণের অধক্ষেপ উৎপন্ন করে। তাহলে সিও টু প্লাস প্লাস টু ও এস মাইনাস তীরচিহ্ন সিউ ও এস হোল টু অর্থাৎ কপার হাইড্রোক্সাইড, কপার টু হাইড্রোক্সাইড এর হালকা নীল বর্ণের অধক্ষেপ উৎপন্ন করে। এখানে শুধুমাত্র আয়নগুলো দ্বারা মূলত সংগঠন মূল বিক্রিয়া দেখানো হয়েছে, এই যে এল থ্রি প্লাস এফি টু প্লাস এফি থ্রি প্লাস সিউ টু প্লাস। এই আয়নগুলো আসে যে কোনো ধাতব লবণ থেকে, যেমন অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নটি আসে অ্যালুমিনিয়ামের যে কোনো লবণ থেকে। অ্যালুমিনিয়ামের লবণ হতে পারে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম ফসফেট যে অন্য যে কোনো লবণ থেকে। আয়রনের টু প্লাস আয়ন আসে আয়রনের যে কোনো লবণ থেকে, এটা হতে পারে আয়রন ক্লোরাইড অথবা আয়রন সালফেট অথবা আয়রনের অন্য কোনো লবণ থেকে। এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের শুধু হাইড্রোক্সিল আয়নের সাথে যে বিক্রিয়াটা সংঘটিত হয় অধক্ষেপ উৎপন্ন হওয়ার জন্য সেই বিক্রিয়াটি এখানে দেখানো হয়েছে। একইভাবে এফি থ্রি প্লাস এবং সিইউ টু প্লাস আয়নও সংশ্লিষ্ট মৌলের ধাতব লবণ থেকে বিক্রিয়া অংশগ্রহণ করে। তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম অ্যাসিড ক্ষারক সমতা অধ্যায়ের তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নাইট্রিক অ্যাসিডের বিভিন্ন ঘনমাত্রার দ্রবণের সাথে কপার বিভিন্নভাবে বিক্রিয়া কিভাবে করে এবং ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণ কেন অম্লীয় হয় এবং কিছু আয়ন শনাক্তকরণ পরীক্ষা। তাহলে আশা করি এই আলোচনা থেকে তোমরা সহজেই ভালোভাবে বিষয়টি বুঝতে পারছো, বাসায় ভালো করে প্র্যাকটিস করবে তাহলে তোমাদের বুঝতে আরও সহজ হবে, মনে থাকবে। আজ তোমাদের সাথে এ পর্যন্ত আলোচনা রেখে এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।